গোল দেখা যেতেছে। আসসালামু আলাইকুম। সামনে অনেক মানুষ ভিডিও করতে স্মরণ করতেছে, ক্যামেরা রাইখা দিই। এটা ইউটিউবে ছেড়ে কি লাভ হইব? ইউটিউবে ছেড়লে যে দেখবো তোর আমার মতো অনেকগুলো মানুষ, বুঝতে পারছস? এরপরে কি দিব? লাইক দিব, তারপরে ভাইরাল হইব। ভাইরাল মানে বুঝছস? লাইক দেওয়ার পর ভাইরাল হইব না। এখন হয়েছে মাগরিবের সময়টা আমি দেখাই বাইরে কি অবস্থা। এই ল্যাম্পপোস্টে অল্প একটু আলো। এখন খুব ভয়ানক অন্ধকার জায়গায় আছি। আসলে ভাই বিশ্বাস করেন আমি এখানে কখনো আসিনি। মুহাম্মদ রাসূলুল্লাহ। ট্যাংরা মাছ ধরছস? এ চোখ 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 তো ঢুকিয়েছে রে। কত বড় দেখছো, কত সুন্দর। এগুলো সুন্দরই থাকে। অনেক ছোট থাকলে সাদা থাকতো। প্রায় 1-1.5 ঘন্টা চেষ্টার পরে একটা পুঁটি মাছ, আর ওই ট্যাংরা মাছটা উঠাও। ট্যাংরা মাছটা ওটা কিন্তু কাটা আছে, দেখো কাটা থাকো। একটা ট্যাংরা মাছ। তোর নাম কি? তুমি ধরছো এরকম মাছ কখন আগে? কি বসিতে ধরছিলা? আমরা দেখছিলাম পানিতে দেখছিলা? তুমি ধরো নাই কখনো? না। কেন? আমার বসি নাই তো। তোমার বসি নাই? না। বসে থাকলে তুমি ধরতে পারবা? তাহলে তুমি বসিটা ধরো এখন। না দেখাতে আমার মা। এখন তোমাকে মারবে না, রেখে দাও। বান্ধব সব ভিডিও মোবাইল থেকে দেখ যে আমার কোনটা পাকা। মাত্র একটা গাছ কাইটে আসলাম না। না, আসসালামু আলাইকুম। সো অনেক দিন পর হয়েছে গিয়ে বের হইলাম বাসা থেকে, কারণ এত পরিমাণ রোদ থাকে বাইরে যে বের হওয়াটা অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। তো বাহিরের আকাশটা আজকে অনেক সুন্দর। সকাল ভোর 5টা বাজে বৃষ্টি হয়েছে, তারপরে একটু আগেও বৃষ্টি হইল। দেন এখন যাচ্ছি হচ্ছে আমাদের বাসায়। আমি ছিলাম হচ্ছে ওই বাসায়, আরেকটা বাসায়। সো
গ্রামে সবচেয়ে মজার বিষয় হয়েছে এই বেঞ্চগুলা। বিকেল হইলেই এই বেঞ্চে বসে আড্ডা দিতাম, যদিও আমাদের ওইখানে নাই। এই হয়েছে আঁকা বাঁকা রাস্তা। এই বাড়িটা অনেক সুন্দর, গোল দেখা যেতেছে। আমরা যাবো হচ্ছে ওই দিকে, সামনে হচ্ছে মসজিদ। মজার বিষয় হয়েছে রাস্তাটা এইভাবে ঘুরে গেছে। এই মসজিদ, এই রাস্তাটা আবার এইভাবে ইউটার্ন নেবে। ইউটার্ন না, মানে বামে যাবে আবার এইখানটা। ওফ, এটা হয়তো স্কুল হইতে পারে। হ্যাঁ স্কুল। এটা দেখেন রাস্তাটা কিভাবে মোড় নিছে। এ হচ্ছে আমাদের গ্রামের বাড়ির মসজিদ। ওইদিকেও একটা মসজিদ আছে। এই সেই ব্রিজ যেখানে আমার বাপদাদারাও আড্ডা দিত। এখানে আসলে যিনি গাটা ঝিমঝিম করে ওঠে। এখানে আমার বাপদাদারাও আড্ডা দিত। দেখছি একদম উপরে। এটা হচ্ছে আমাদের পালগাঁও। 1920। তার মানে আমার আব্বুও পড়ছে এটাতে, আমার নানারাও পড়ছে। এই যে পুরোটা স্কুল। তাই সফর সাথী। ওরা সবাই ফুটবল খেলতেছে। এই হচ্ছে আমাদের স্কুল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আমাদের একটা ঘাস আছে। এটা হচ্ছে ছাড়া পড়ছিল গাছে, আর এই গাছের নামে অনেকগুলো কথা আছে। এটা হচ্ছে আমাদের স্কুল মাঠ, আর এই হচ্ছে গাছ বিশাল, অনেক অনেক বড়। এই গাছে নাকি খারাপ জিন টিন থাকে, এইদিকে অনেকেই দেখতে পারছে।
আর এখানে যে পুষ্করী, মানে আজকের আবহাওয়াটা এত সুন্দর। এই যে আমি, উফ কি জোস আবহাওয়াটা, আলহামদুলিল্লাহ। আজকের আবহাওয়াটা এত সুন্দর, উফ দারুণ আবহাওয়া। এটা একটা কবরস্থান। অনেক সুন্দর লাগতেছে। আমি ঘুরি সারা বাংলাদেশ। ভাই পুরো ভয় লাগতেছে, দেখো জাস্ট। গা ঝিমঝিম করা একটা অবস্থা। আবার এখানে অন্ধকার। রাস্তাটা এরকম ভাবে মোড় নিছে, দেখেন। মাছ কি আছে এখনো? হুম, লাইট অফ করছিস কে? হুম, ভিডিও চালু করছি, তুই লাইট অন কর। আমার টেরাটা দেখা তো, টেরাটা কই আমার? হুম, পাইছি। শব্দ করিস না। হ্যাঁ নিকু, কই এদিক লাইট মারতো? কেমনে দেখি, আস্তে করে খোল, সাবধানে খোল। খুলে কই রাখবি? দাঁড়া দাঁড়া, পিছে লাইট মারতো, গাছে লাইট মার। কই রাখবি? রাখবি কই এটা? হুম, বান্ডো আনা একটা যা। যা বান্ডো নিয়ে যা আগে। এখানে আর অনেকগুলা মাছ আছে। কই আনছো এটা? এডি আনছো? হ্যাঁ, পাইলে আনছো? ও এডি তো মাছ মরে যায় লগে লগে না? ইয়েস। কই মাছ না? কি মাছ এটা? কই মাছের মতো দেখা যায়। খলিশা না? কই মাছ হলো আরেকটা হলুদ কালার। টাকি মাছটা না? কত বড় টাকি মাছটা। দাঁড়া দাঁড়া, এটা শক্তির একটু শেষ হইল। মাছে কামড় দিছে? হ্যালো পাহাড়ের দেশে যা, কি জানি তোকে এখান মানাইছে না গো, তোকে এখান মানাইছে না গো। এতগুলো না পাইতেছে মাছগুলা। রিফাত তুই একটা কাজ কর, এদিক দিয়া একটা গর্ত করে দে। মাত্র বৃষ্টি পড়লো আর এটা পুরো ভরে গেছে। আর এইদিকে রিফাত মাছ ধরতেছে হাত দিয়েই। আরো পাইছিস কয়টা? একটা পুঁটি মাছ না এগুলো সব? রিফাত এই যে এই যে হেনে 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 এই যে নিজে ইচ্ছে। পড়ে গেছে রিফাত, পড়ে গেছে এই যে পড়ে গেছে।
রিফাত উপরে উঠতেছে, এটা উপরতেছে, এটা রিফাত উপরে উঠতেছে। ওই যে মাছটা, এই যে মাছটা, এই যে এই যে দিকে একটা মাছ, এই যে উপরে উঠে গেছে দেখ। আরে বাবা, হ্যাঁ পড়ালেখার নাম নাই, খালি মাছ ধরা। হ্যাঁ উফ, সেই তো পুটিগুলা। চারটালের মাঝখানে ঢাকা শহরে থেকে মনে করতাম, কিন্তু এখন আমার মনে হইতেছে আমি গ্রামেই থাকি। কয়েকটা দিন আমার এত ভালো লাগলো গ্রামটাকে, ছোট থেকে বড় হয়েছে এরকম ভালো লাগেনি কখনো। মাশাআল্লাহ, অনেক ক্যামেরায় কতটুকু সুন্দর লাগতেছে তা আমি জানি না, কিন্তু বাস্তবে দেখেন তুফান, কি পরিমাণ তুফান। ওরে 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 রে, কত বড় বড় গাছগুলা কিভাবে নড়তেছে দেখেন। কুয়াশাগুলা, সরি মেঘগুলা কিভাবে উড়ে যেতেছে এই পাশ থেকে এই পাশে। এই দেখেন, মনে হইতেছে ভাঙা ফেলবে বাড়িঘর। এখন ঝড়ো বৃষ্টি হইতেছে, ঝড়ো বৃষ্টি দিচ্ছে, বাসার কারেন্ট পুরো চলে গেছে। আর আমি জানলার থেকে মাথা বের করে ভিডিওটা করতেছি। কি বাতাস, আল্লাহ আল্লাহ। রিফাত তুমি কি পাইলা? নিমকি আলা, নিমকি ছাড়া না, কি দিল না দিল, কত সুন্দর লাগতেছে, চিন্তা করছো? সকাল করে লগা সকালে আমার বাপ মা আঙ্গুলে দেখা যায়। আরে মিষ্টি আলু সিদ্ধ কইরা দিত খাইতে গো, মিষ্টি আলু আমি খাইতে পারতাম না। এই শাক কোন রকম রান্দা সিদ্ধ মিদ্ধ, হ্যাঁ দা রুটি দিয়া খাইতো। আর যারা বেশি বড় লোক ছিল ওরা তাকে পোলা ছিল বাইরে কাজ কাম ব্যবসা বাণিজ্য করে না, হারা একটু ভালো খাইতে পারছে। আর নাহলে যারা গৃহস্থী ফিরস্তি করে খাইছে তারা কষ্টই করছে। দাম তো গেছে গা, খাওয়াও নেই তো গেছে গা, কষ্ট করবো না কি করবো। দাঁড়া, আমি একটা ভিডিও তৈরি করি আর কি। ক্যান্ডি অনেক মিষ্টি না? তো ওই ক্যান্ডিটা যখন দেখলাম আমি, একদম আমার হাতের মতো চিকন আর কি। এই দেখেন, এই দেখেন, আমি হাত দিই, দেখেন পুরো হাতের মতোই চিকন আর কি। সো ক্যান্ডিটা দেখে আমার কেমন জানি লাগছে আর কি, এত চিকন ক্যান্ডি কীরকম না কীরকম হয় খাইতে। কিন্তু সত্য কথা হয়েছে, এইটার কাছে চিনি ফেল না, নানি তোমার কাছে কিরকম মনে হচ্ছে খাইয়া? হ্যাঁ চিনি ফেল, চিনি ফেল না? আমি প্রথম যখন মুখে নেই, উফ কি মজা লাগছে আমার কাছে, আমার কাছে সিরিয়াসলি অনেক বেশি মজা লাগছে। কেন এটা অনেক, তো ওর তো মন চাইতেছে এরকম 50-60টা একবার রেখা দিই, যখন মন চাইবো খাইতে এক একটা করে খামু। ক্যান্ডি অনেক মজা। কি জানি এটা জানি কি কইলা, কবে বুনছে এটা? এই জ্যৈষ্ঠ বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে, বৈশাখ মাসে। এদিকে তাকায় কো, বৈশাখ মাসে বুনছি। নানি হাসতেছে। আর এখন কি মাস? এখন কার্তিক মাস। কয় মাস ছিল তাহলে? অনেক। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, আমি তো বাংলা মাস পারি না। আচ্ছা ভাই দেবে, এটা হইছে আমার নানুদের বাসা। আসসালামু আলাইকুম। আজকে আমার হাতের সমান গান্ডারিটা একদম চিকন। সো মানে এর আগে আমি কখনো এত মিষ্টি গান্ডারি খাইনি, এটাই ফার্স্ট টাইম। আর এত চিকন দেখে মনে করছিলাম কি চিকন থাকুনটা গান্ডারি কেমন না কেমন হইব, পাঞ্চা পাঞ্চা লাগবো, কিন্তু
লাইক সিরিয়াসলি মিষ্টিও এই গ্যান্ডারির কাছে ফেল। মিষ্টি যদি 10-এ 10 হয় তাহলে গ্যান্ডারি ওই মিষ্টির তুলনায় হইব 10-এ 100। কি জানি আর সবচেয়ে ইন্টারেস্টিং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমার ক্যামেরা ধরে আছে আমার নানি। ক্যামেরা ধরে আছে নানি। নানি একটা ইও কয় ইও ইয়ো ইউ এমনি না, এই যে ইউ এমনি কয়, এই যে এমনি যে কয় ইও, না না এই যে এমনি এমনি, হ্যাঁ কয় ইও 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 কয় ইও গ্যান্ডার ইও করেনি। আর কইস না হইছে ফল কিনা দিতে। এটা একটা কথা থাকবে ওর পোলাপানো কইব কই তুই আমার মা বাপরা দেখে না, দেখি নাই আমি পারি নাই আমার নিজের আমাকে যদি দেয় দাও তো ও আমারে দিব, আমি তার সেটা জানি না। ও কি হইছে? ল্যাংটা। ল্যাংটা তোমার বিল্ডিং দিছিল, সরি তোমার বিল্ডিং আবার কিনে নিবা? ল্যাংটা কে? ও আই ল্যাংটা আই। তোমার দাঁত কোথায়? জুতা পোকে গেছে। আহারে তুমি আমাকে অনেক কোশ্চেন করো। তোমার নাম বলো। জুবায়ের। জুবায়ের, তুমি এটা কি করতেছো? খেলতেছো? লাইলে তো একটা বল দে নে আইছি। এই কারাগারি করছ কে? আসসালামু আলাইকুম। আজকে হইছে আমাদের এখানে একটা, এটা জানি কি কয়, গর্তা না? গর্তা আছে, এটা হইছে হেজবো। সো এই হইছে গিয়ে ড্রাম, আর ওই ফাতে ওই পাশে রিফাত, এটা হইছে এই গর্তাটা। সো এই পিসের গর্তাটা হেজবো, আমি গর্তাটা দেখাই। ওয়েট, আজকে সকালবেলা ওরা আবার মাছ ধরতে নামছে। এই পেচ্ছে ছেলে, হি হি হা হা হা। দাঁত কোথায়? কত বড় উঠি দেখি। এটা সোজা করো, পাতিলে সোজা করো, লাভ দিতেছে ওই যে পুরিটা। ওরে রে, কাটা দিব মানে? দেখি মাছটা দেখা, মাছটা দেখা। দুইটা ছিল। এত বড় মাছ? দুইটা ছিল মাছ না? কত বড় এটা? না না রাখো রাখো, এখানে রাখো।